হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এটা হচ্ছে আমার বার্থডের আগের দিনের ব্লগ। আর আমরা গেছিলাম আমার বার্থডে গিফট নিতে, যেটা আমাকে বাবা গিফট করছিল। আর এতক্ষণ দেখে বুঝেই গেছো কি বার্থডে গিফট নিতে যাচ্ছিলাম। ইয়েস, ফোর হুইলার। লাইক আমার অনেকদিন স্বপ্ন ছিল একটা ব্ল্যাক কালারের গাড়ি নেব। আর তো সেদিন আমরা সেই গাড়িটাই নিতে যাচ্ছিলাম। আর সব ফর্মালিটিস যা যা অল্প কাজ বাকি ছিল সেগুলোকে খুব তাড়াতাড়ি করে করছিলাম। আর ওদিন দাদু ঠাকুমা একদম কিছু জানতোই না আমরা কী করতে যাচ্ছিলাম। কারের শোরুমে গিয়ে জানতে পেরেছে। সবার কাছে একটা সাডেন সারপ্রাইজ ছিল, কারণ কি আমি, বাবা, মা ছাড়া কেউ জানতো না আমরা গাড়ি নিচ্ছি। ওইখানে গিয়ে সবাইকে ভিডিও কল করে দেখানো হয়েছিল যে আমরা কোন গাড়িটা নিচ্ছিলাম। আর হ্যাঁ, প্রসেসরটা একটু লম্বা ছিল। আর তারপর দেখো আমার বার্থডে ছিল যেহেতু নেক্সট দিন, সেই কারণে ওরা যে কেকটা প্রোভাইড করে সেলিব্রেশনের জন্য, সেখানে হ্যাপি বার্থডে লেখা ছিল। আর এখানে পুরো টিম, তারপরে বাবা মা সবাই মিলে ওইখানে হ্যাপি বার্থডে গান করছিল, আমি কেকটাকে কাটছিলাম। আর যেমন ওরা ফ্রি গিফট অ্যাজ এ লাইক চকলেট দেয়, তো সেটা দিয়েছিল। আর আমার ওদিন সত্যি খুব ভালো লাগলো, মানে এত লোক মিলে সেলিব্রেট করছে, হ্যাপি বার্থডে গান করছে। আর তারপরে দেখো নিচে গাড়ির সামনে চলে গেছি। আর একটা মানে ফর্মালিটির জন্য এই কারের কিটা দিয়ে ছবি তোলা হয়। আর দেখো ব্ল্যাক কালারের, মানে আমার ড্রিম কার ছিল যে একটা ব্ল্যাক কালারের গাড়ি হবে, এরকম গ্লসি ব্ল্যাক, আর সেটাই নেওয়া হয়েছিল। আর তারপর দেখো মা একটু পূজা করে নিয়েছিল, মানে গাড়ির চাকায় গঙ্গার জল দিয়েছিল আর যা যা করার করে নিয়েছিল। আর তারপরে আরতি করেছিল, সেটাও আমি ভিডিও করেছি, বাট দেখো পুরোটা দেখাতে পারিনি, কারণ কি ব্লগটা না হলে অনেকটা লম্বা হয়ে যেত। আর দেন তারপরে দেখো এটা আমি না আগের বার যখন পাহাড়ে গেছিলাম তখনই কিনে এনেছিলাম। আমি জানতাম আমরা এবছর একটা গাড়ি হবে, সেটা আমি লাগাবো বলে আমি সঙ্গে সঙ্গে ওটাও নিয়ে গেছিলাম। আর ওইখানে লাগিয়ে দিয়েছে ওরা সবাই মিলে। আর তারপর দেখো আমি গেছিলাম গাড়িটাকে চালাতে, কারণ কি আমি গাড়িটা শিখছি। আর আমি কিছুটা চালিয়েও ছিলাম, আমার ইচ্ছা ছিল যে ফার্স্টে প্রথম দিন আমি গাড়িটা চালাবো। আর দেন ওইখান দিয়ে তারপর আমাদের একটা আঙ্কেল যে আমাদের গাড়িটাকে বাইরে অবধি পৌঁছে দেবে, মানে ড্রাইভার প্রোভাইড করা হয়েছিল। সেখান দিয়ে আমরা কারটা নিয়ে বেরিয়ে পড়ি। আর যেহেতু কারটায় সবাই বুঝতে পারতো না, তাই বাবা পরে আসছিলো। আর আমরা ওইখান থেকে বেরিয়ে গেছিলাম। আর নিজের ফার্স্ট কারে, মানে প্রপার একটা কার নিজের গাড়িতে ফার্স্ট টাইম বাড়িতে আসছিলাম, তাও আবার গাড়িকেও চালাচ্ছিলাম, আমি সামনে বসেছিলাম, খুবই ভালো লাগছিলো। আমার তো খুবই, মানে ওদিন আমি বিলিভ করতে পারছিলাম আমাদের একটা গাড়ি হয়ে গেছে, আমি খুবই এনজয় করছিলাম। তাও আবার বার্থডের আগের দিন অ্যাজ এ বার্থডে গিফট পাচ্ছিলাম, তো এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। অ্যান্ড দ্যাটস অল ফর টুডে। নেক্সট ব্লগ আমি দেখাবো বার্থডে কীভাবে সেলিব্রেট করেছি, আমি কীভাবে 2 দিন ধরে সেলিব্রেট হয়েছে। অ্যান্ড দ্যাটস ইট ফর টুডে। টাটা, বাই বাই।